হ্যালো এভরিওয়ান, আজ দুপুরের লাঞ্চে কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ছিল এক বাটি গরম ভাত, তার সাথে ছিল নিম পাতা ভাজা, ছিল থোড় দিয়ে বেগুন ভাজা, তার সাথে ছিল মুড়ি ঘন্ট, ছিল ডুমুর সেদ্ধ বা বাটাও বলতে পারো এটাকে, ছিল একটা কুমড়োর ডগা দিয়ে একটা চচ্চড়ি সর্ষে দিয়ে, ছিল ট্যাংরা মাছের ঝোল, আর ছিল করলা সেদ্ধ। আজকের এই সিম্পল থালিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।